হাই বন্ধুরা, আজকে তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করে নেবো সেটা পুরোপুরি র্যাঞ্চোই ব্লগ বলতে পারো। তো প্রচণ্ড গরমে আমরা তো অস্থির হয়ে যাচ্ছি। তো তার মধ্যে যদি তোমাদের একটু আনন্দ দিতে পারি তো দেখো তোমরা কেমন লাগলো, আর অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু জানিও। আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, এটা তো আর নতুন করে বলার কিছু নেই। তো চলো দেখে নাও আজকের ব্লগ। র্যাঞ্চো বাবা কেমন খাটের তলায় ঢুকে ঘুমায়। ও র্যাঞ্চো বাবা, র্যাঞ্চো বাবা, সন্ধে হয়ে গেছে তো, ওঠো। ও র্যাঞ্চো বাবা, এসো এসো, পেডিগ্রিটা কে খাবে? আমার র্যাঞ্চো বাবা খাবে তো। অনেক ঘুমো করেছো, উঠে পড়েছো না বাবা। দেখো ঘড়িতে সন্ধে 6টা বাজছে, র্যাঞ্চো এখনো ঘুমোচ্ছে। দেখি র্যাঞ্চোকে ডাকি। হয়ে গেল। এবার একটু গেটের সামনে গিয়ে পর্যবেক্ষণ, কেউ আসছে নাকি, কিছু হচ্ছে নাকি। হয়েছে, চলো এবার পেডিগ্রি খেতে হবে তো। চলো ঘরে চলো, চলো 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 চলো। ওদিকে ডেনমার্ক খাসির মাংসের ছাতের গন্ধ পেয়ে গেছে। চলো চলো পেডিগ্রি খাবো আমরা। এই যে র্যাঞ্চোর পেডিগ্রি নিয়ে নিলাম। এটা কি রে র্যাঞ্চো বাবা, এটা কি খাবে? এটা কি খাবে? চলো চলো। র্যাঞ্চো আস্তে আস্তে পা বাড়াচ্ছে। এই যে রান্নাঘর। নো বাবা, ওখানে বসো, সিট ডাউন। এই র্যাঞ্চো বসে পড়েছে। এই যে র্যাঞ্চোর পেডিগ্রি, আর এই যে জল গরম হচ্ছে, পেডিগ্রিটা গরম জলে ভিজাতে হবে খানিকক্ষণ। আর এই যে র্যাঞ্চো চুপ করে বসে আছে পেডিগ্রি খাবে বলে। বাবা তুমি পেডিগ্রি খাবে তো? ও র্যাঞ্চো বাবা, ও র্যাঞ্চো, আমার র্যাঞ্চো বাবা, ওই বাবা কি আদর খায় আমার বাবা, কি আদর খায়। র্যাঞ্চোর পেডিগ্রি পুরো ভিজে গেছে, আর র্যাঞ্চোর মা খাবে চা আর বিস্কিট, আর ওই একটা বিস্কিট র্যাঞ্চোর জন্য আছে,
র্যাঞ্চো পেডিগ্রিটা কমপ্লিট করে নিলে র্যাঞ্চোকে দেব বিস্কিট। চলে এসো বাবা, খেয়ে নেবে। একটু পেডিগ্রিটা ঠান্ডা করে নিই ফ্যানের হাওয়ায়, গরম লাগবে নালে। দেখো র্যাঞ্চো কেমন বসে আছে, র্যাঞ্চো পেডিগ্রি খাবে বলে কেমন বসে আছে। হ্যাঁ, র্যাঞ্চোর পেডিগ্রি ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে গেছে পেডিগ্রি। চলে এসো, খেয়ে নাও। কেমন সব পেডিগ্রি খেয়ে নেবে তোমরা, দেখো সব পেডিগ্রি খেয়ে নেবে, কপ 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 করে। আর পেডিগ্রিটা কমপ্লিট করে নিলে র্যাঞ্চো পাবে বিস্কিট। রিওয়ার্ড বিস্কিট পাবে র্যাঞ্চো। আমি 4 বিস্কিট নিয়ে বসেছি, আর ওইখানে র্যাঞ্চো দেখছে, এক্ষুনি উঠে পড়বে আমাকে খেতে দেখলেই উঠে পড়বে। ওই দেখো এখানে চুপ করে বসে আছে পাটি নিয়ে, আমাকে খেতে দেখলেই উঠে পড়বে আর ওকে দিতে হবে। ও আস্তে আস্তে সরে সরে এখানে এসছে। বেশ, আমি খাই। হ্যাঁ, আমি খাচ্ছি। এই যে আমি খাচ্ছি, আর র্যাঞ্চোর অবস্থাটা দেখো, খাই। তোমায় দিতে হবে তো বাবা। আচ্ছা, র্যাঞ্চোকে একটা দিয়ে দেখাই। র্যাঞ্চো মাটিতে দিলে নো বললে খায় না, ওটা বাটিতে তুলে দিলে তবে র্যাঞ্চো খাবে। দেখো র্যাঞ্চো কিন্তু কিছুতেই খাবে না, মাটিতে দিয়েছি বলে কিছুতেই খাবে না র্যাঞ্চো। এইবার তোমরা দেখো, এই যে এই বিস্কিটটাই র্যাঞ্চোকে আমি বাটিতে তুলে দিচ্ছি। র্যাঞ্চো দেখো কপাত করে এসে খেয়ে নেবে। গুড বয় র্যাঞ্চো, গুড বয় বাবা, গুড বয়। বাহ বাহ, গুড বয়। আমার ঠাকুর। তো আমি এখন সন্ধে দেব। র্যাঞ্চো ভয়ে দেখো কোথায় ঢুকেছে। এই বাবা, র্যাঞ্চো নো নো, একদম না। হ্যাঁ, তুমি এখানে বসে থাকবে। আই দেখো র্যাঞ্চো বাবা, শঙ্খ ফু দেব। আই দেখো, তুমি ভয় পাবে না। হ্যাঁ, ভয় পাবে না, আমি শাঁখ বাজাবো। ঠিক আছে, ঠিক আছে। ধরত র্যাঞ্চোকে, ধরত। ধরলাম ধরলাম ধরলাম। কি, কোথায় যাবে? চলো চলো চলো। দিচ্ছে আবার শঙ্কপু। এই ধর ধর র্যাঞ্চোকে, ধর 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 ধর। চলো, ধর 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 ধর। নো নো, মাটি খাবে না। নো নো, ওইটাই শিখেছে। নোটা ও বোঝে ভালো, জানো তো। নো বললে আরও ওই কাজটা করবে না। তুমি ডাকো তো একবার। হ্যাঁ, খুঁজছে জানো। খুঁজছে খুঁজছে। যাবি ওদের বাড়ি? যাবি ওদের বাড়ি? যাবি? দাঁড়া, তালা। আরে এখন যাব না ওদের বাড়ি, মোচাটা ছাড়িয়ে নি তারপর যাবো। আয় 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 আয়। কেউ আসেনি, তোর গায়ে ঠেলা লেগে এরকম হলো। কেউ আসেনি, কেউ আসেনি। কেউ আসেনি, আমি কাউকে দেখতে পাচ্ছি না। চলে চলে।
চলে চ চ আয় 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 মোচা মোচা আয় মোচা ছাড়াবো আমরা। আমি মোচা নিয়ে বসেছি ছাড়াবো বলে। র্যাঞ্চোর অবস্থাটা দেখ, খ্যাপাটা পর্দায় লুকিয়েছে। আয় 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 দেখ, আয় দেখ, এই দেখ মোচা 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 র্যাঞ্চো খাবে মোচা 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 টুকু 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 টুকু। তার মোজাটা ছাড়াই। দেখো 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 তোমরা সবাই দেখো র্যাঞ্চোর কাণ্ড দেখো, কাণ্ড দেখো। বাবারে আমার কানটা তো কালা হয়ে গেল। নে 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 একটা মোচা, একটা মোচা নিয়েছি। কি অবস্থা, ওরে পালিয়ে গেলি। ওর এইটা দরকার, ওর এইটা দরকার, এটাও পেয়ে গেছে, পালিয়ে গেছে। কি করছে? এই দেখো, এই দেখো কাণ্ড দেখো, মোচাটাকে নিয়ে কি করছে। এই চেঁচিয়ে চেঁচিয়ে তো মোচা নিলেই, ওটা কেউ খায়? এই হনুমান, এই হনুমান, ওটা কেউ খায় তো? হনুমান ওর সব চাই, ও আলু খায়, ও আলু নিয়ে চলে আসে, আলু পেলেই সব একটু। তোমরা সবাই দেখো, এটা হচ্ছে র্যাঞ্চোর টার্কি আইসক্রিম। হ্যাঁ, র্যাঞ্চো কেমন করবে দেখো। র্যাঞ্চোর টার্কি আইসক্রিম। এবার দেখো কিভাবে মোচাটাকে ছাড়াবো। এই যে মোচার এই কলিগুলোকে ছাড়িয়ে নিয়েছি, এই যে কলিগুলো। হ্যাঁ, এবার এই একটা নেব, এই এর ভেতরে যে এই কালো বলের মতো এই যে এই অংশটা আছে, এই যে দেখা যাচ্ছে হয়তো, ওদিকে র্যাঞ্চোকে দেখো, এই দেখো ও হাঁ হাঁ করছে। এই যে এই অংশটা, এটা মাথাটা মোটা পড়া, এটা ফেলে দেবো। আর একটা কি ফেলবো, এই দেখো এখানে একটা ট্রান্সপারেন্ট অংশ আছে, এই ট্রান্সপারেন্ট অংশটা ফেলে দেবো। বাস এই করে প্রত্যেকটা ছাড়িয়ে নেবো, প্রত্যেকটা এই কলি বলছি আমি এটাকে, তো এটা ছাড়িয়ে নেব। তারপরে এটাকে কুচি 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 করে কেটে নেব, কেটে হলুদ জলে ভিজিয়ে রাখবো সারা রাত।
বাবা এসছে, বাবা এই দেখ সুনিত এসছে রাঞ্চো। সুনিত দেখ তো, দেখ তো কি রে, কে এসছে রে? আমি কিন্তু ব্যাগ নিতে পারবো না। ভেতরে ঢুকতে দে, ভেতরে ঢুকতে দে। এনে মুড়ি খাবি, আয় আয় আয়, মুড়ি মুড়ি। এচো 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 বাবা, মুড়ি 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 মুড়ি, এই যে মুড়ি। খেয়ে নে তারপর বাস। এই এসেই কোলে নিয়ে নিলে ও শান্ত, ওরা কিছুর দরকার। ভালো এ আবার কি বকছে, কার সাথে বকছে? পাঁচিলের এই পাশ থেকে মুড়ি আসছে। দাঁড়াও, এটা ব্লগ বানাচ্ছি র্যাঞ্চোকে নিয়ে একটা। রে ভাব রে, হাত দুটো দিয়ে ধরেছে, চিন্তা করতে পারো? মানে আমি যাতে হাতটা সরাতে না পারি। নে নে নে, আমি সরাবো না, নে বাবা তুই খা। এটা কি হচ্ছে? লাল র্যাঞ্চো না, ব্রাউন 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 র্যাঞ্চো। 4টে পা, 2টো কান, অনেক কটা দাঁত, মহা বদমাস, মহা বদমাস। খালি এটা নিয়ে চলে আসে, ব্রাশ চিবোয়, স্কচ ব্রাইট চিবোয়, পাতা খায়, পিঁপড়েগুলোর পিছনে লাগে, গামছা নিয়ে দৌড়াদৌড়ি করে, গামছা নিয়ে দৌড়ায়, আলু খায়। আলু খায়। আলু কিভাবে খায় বলো? আলু ছাড়ায়, ওকে সকালে সবজি কাটার সময় আলু দিয়ে দিই আমরা, ও আলুগুলো আমাদের ছাড়িয়ে দেয়। তারপর সেই আলুটা আমরা খাই না, আবার হনুমানকে দিয়ে দিই, তাই তো? তোমার সঙ্গে হনুমানের কন্ট্যাক্ট করা আছে, যে আলুগুলো আমি নিয়ে নেবো, তোদেরকে দিয়ে দেবো। মাটি খায়, মাটি খায়। ছুড়ে দেবো দেবো দেবো, কোনো ভয় আছে ওর? হ্যাঁ? কোনো ভয় নেই। গাছের কুড়ি খায়। আর কি কি খাও বাবা তুমি? ফুলকপি খায়, কালকে কাঁচা কাঁচা ফুলকপি খেয়েছে, অনেক কিছু খায়। বলো। সোহাগ সবশেষে আমার হাতটা খেতে হবে, তাই তো? আমার হাত, আমার হাত, আমার হাত, হ্যাঁ? মুখল দেখাবি, দেখাবি, দেখাবি আর দেখাবি। যা একটু জল খেয়ে এসো।
খাটের তলা দিয়ে এদিক দিয়ে ঢুকে বেরোনো। ছেড়া ছেড়া শুনি মনে হয় ওটা খেলতে যাবে। কি হয়েছে? তো আজকে এইটুকুই। আগামী দিন আরও অন্যরকম আরও সুন্দর ব্লগ নিয়ে তোমাদের সামনে আসছি। তো তোমরা এভাবেই সাথে থেকো, পাশে থেকো, আর এরকম করেই আমার চ্যানেলটাকে আরও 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 বেশি ভালোবেসো। তো চলো আজকের মতন টাটা।